অ্যাগ্রোবাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আপনারা পর্দায় যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের ট্রে। এই কোয়েল পাখির ডিমের ট্রেতে 42টি ডিম রাখা যাবে। এটাতে কবুতরের ডিমও রাখা যায়। যেহেতু এটি উন্নত মানের প্লাস্টিকের তৈরি, তাই এই ট্রেতে কোয়েল পাখির ডিম রাখলে তা ভেঙে যাওয়ার ভয় থাকে না এবং সহজেই ডিম পরিবহন করা যায়। এই ট্রে যথেষ্ট শক্ত, মজবুত এবং নমনীয়, তাই ডিম রেখে স্তরে স্তরে সাজিয়ে রাখলেও কোনো সমস্যা হয় না। আর বন্ধুরা, এই পণ্যটি আপনারা পাবেন দেশের সর্ববৃহৎ কৃষি তথ্য ভান্ডার এবং কৃষি ই-কমার্স agrobangla.com-এ।